নমস্কার, আমি সুব্রত সরকার এবং আমাদের পিসিটা বানানো হয়ে গেছে এবং উইন্ডোজ ইনস্টল করে সব সফটওয়্যার ইনস্টল করা হয়ে গেছে। তো এরপর বিল্ডের স্পেসিফিকেশানটা দেখে নেওয়া যাক আরেকবার। তো এই বিল্ডে যে কেসটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কি চিপট্রনিক্স X310B। কম্প্রাইজে এটা খুবই ভালো 8GB দেওয়া একটা কেস। তারপর এখানে প্রসেসর যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে গিয়ে Ryzen 5 3500, যেটা থার্ড জেনারেশনের রাইজেনের থার্ড জেনারেশনের সিপিইউ এবং পারফরমেন্সের খুবই ভালো কম প্রাইসে। বাজেটের মধ্যে দেখতে গেলে এটা অনেকটাই ভালো পারফরমেন্স দেয় মাত্র 10,000 রুপিসে। নেক্সট আমাদের পাওয়ার সাপ্লাই যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কি অ্যান্টেক BP550P। আর র্যামের জন্য ব্যবহার করা হয়েছে HyperX Fury ব্ল্যাক 16GB র্যাম CL15 ভার্সন। আর গ্রাফিক্স কার্ডের জন্য জোটাকের গেমিং জিফোর্স GTX 1660 AMP এডিশন ইউজ করা হয়েছে। আর মাদারবোর্ড যেটা এখানে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে যে গিগাবাইট B450DS3H ওয়াইফাই মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডে ওয়াইফাই এবং ব্লুটুথ সাপোর্ট দুটোই আগের থেকে দেওয়া আছে, আলাদা করে এক্সট্রা কিছু নেওয়ার দরকার নেই। এবং মিড সেগমেন্ট মাদারবোর্ডে এরকম ওয়াইফাই দেওয়া মাদারবোর্ড খুব কমই পাওয়া যায়। তো কেউ যদি রাইজেন পিসি বিল্ড করতে চায় তো আমি সাজেস্ট করবো তারা এই মাদারবোর্ডটা অবশ্যই দেখতে পারে একবার। আর স্টোরেজের জন্য ওয়েস্টার্ন ডিজিটাল ব্লু SN550 250GB এনভিএমির এসএসডিটা নেওয়া হয়েছে। এবং মনিটরের জন্য এসআরের কনজিউমার ভার্সন KG221Q BMIX 21.5 ইঞ্চি ফুল এইচডি মনিটর। আর তাছাড়া বাকি কয়েকটা জিনিস আগের থেকে কেনা ছিল, তো সেই জিনিসগুলো এখন পাওয়া যাবে কি না অ্যামাজনে বা অন্য কোনো সাইটে সেটা বলতে পারছি না, কিন্তু আমি যখন কিনেছিলাম 2017-তে তখন এই জিনিসগুলোর দাম এবং জিনিসগুলো এইগুলো। তো সেটা হচ্ছে কি স্টিল সিরিজের সিমস 4 এডিশনের কিউসিকে মাউস ম্যাট, সেটা 99 রুপিসে পেয়েছিলাম তখন। আর স্টিল সিরিজের সিমস 4 এডিশনের মাউস সেটা তখন 500 টাকায় পেয়েছিলাম। স্টিল সিরিজেরও আবার হেডফোন 7.1 সারাউন্ড সাউন্ড সাপোর্ট করে, সেটা 400-এ পেয়েছিলাম। এবং একটা 500 জিবির হার্ড ডিস্ক কনসিস্টেন্ট বলে একটা কোম্পানির পক্ষ থেকে, যেটা এখানে আমাদের লোকাল দোকান থেকে মাত্র 1600 টাকায় পেয়েছিলাম। এবং কিবোর্ডে ব্যবহার করা হয়েছে কসমিক বাইট ভালকানাইট কিবোর্ডটা, যেটার দাম 600 ছিল সেই সময়। তো এই পিসিটা পুরোটা বিল্ড করতে মোটামুটি 65,000, তো বলা যায় এটা 60,000-এর রেঞ্জে একটা ভালো পিসি, যেটাতে মোটামুটি সব ট্রিপল এ টাইটেলস চলে যাবে। এবং তার সঙ্গে কেউ যদি মেশিন লার্নিং বা ডিপ লার্নিংয়ে ইন্টারেস্টেড থাকে তো তাদের কাজগুলো মোটামুটি সব কটাই ভালো করে হয়ে যাবে। তো এরপর তাহলে ভিডিওতে এগোনো যাক এবং দেখা যাক যে কীভাবে পিসিটা বিল্ড করা হচ্ছে। পিসি বিল্ড করার বেশিরভাগটাই চেষ্টা করা হয়েছে যাতে বাংলাতে বলা যায়। তো তাহলে এগোনো যাক। তো প্রথমে আমরা মাদারবোর্ডটাকে ওপেন করছি। মাদারবোর্ডের ভেতরে দুটো SATA কেবল আর মাদারবোর্ডটা আছে। মাদারবোর্ডের বাক্সের মধ্যে আরও যে কটা জিনিস দেওয়া ছিল সেটা হচ্ছে গিয়ে আইও শিল্ড প্যানেল যেটা হয় সেইটা, এবং দুটো অ্যান্টেনা, যেহেতু এটা ওয়াইফাই দেওয়া মাদারবোর্ড তো তার জন্য এই দুটো বাক্সের ভেতর ছিল। এরপর সিপিইউটাকে দেখা যাক। এটা হচ্ছে গিয়ে Ryzen 5 3500, 6টা কোর, 6টা থ্রেড, ম্যাক্সিমাম বুস্ট ক্লক হচ্ছে যে 4.1 GHz। এটা হচ্ছে যে প্রসেসরটা, এবং প্রসেসরের সঙ্গে স্টিকারটা দিয়েছে এবং তার ওয়ারেন্টি কার্ডটা এবং ম্যানুয়াল। এটা হচ্ছে যে HyperX এর র্যাম
16 GB। এখনকার দিনে মোটামুটি 16 GB যথেষ্টই বলা যায়। মোটামুটি মিনিমাম 8 GB রেকমেন্ড করা হয়, এবং 16 GB হলে সেটা মোর দ্যান এনাফ আরও 4-5 বছর টানার জন্য। এবং একটা খুবই ইম্পর্ট্যান্ট অ্যাডভাইস, যেটা হচ্ছে যে সব কটা জিনিসই এখানে যেগুলো আছে সেগুলো ইলেকট্রোস্ট্যাটিক ডিসচার্জের থেকে অনেক ক্ষতি হতে পারে। তো সেই জন্য সবসময় খেয়াল রাখা যে যাতে ইলেকট্রোস্ট্যাটিক ডিসচার্জ কোনোভাবে না হয়। তো সেই জন্য আমি যেটা করলাম যে আমি বিছানার ওপর বসে করার চেষ্টা করলাম যাতে কোনোরকমভাবে কোনো ইলেকট্রোস্ট্যাটিক ডিসচার্জ না হয়। এবং আরও একটা জিনিস যেটা খেয়াল রাখা সেটা হচ্ছে যে প্যাকেটগুলো দেওয়া আছে এইরকম, তো এইগুলো ইলেকট্রোস্ট্যাটিক ডিসচার্জ থেকে প্রোটেক্ট করে সব কম্পোনেন্টসকে। তো যখনই কোনো কাজ করা হয় তো তখন সেইটার ওপর রেখে করাই বুদ্ধিমানের কাজ। তো এবার তাহলে প্রসেসরটা লাগাচ্ছি। প্রসেসরের নিচের দিকে একটা দাগ থাকে এবং সিপিইউ সকেটেও নিচের দিকে একটা দাগ থাকে, তো সেইগুলোকে ম্যাচ করে প্রসেসরটাকে আলতো করে আগে পিনটা খুলে তারপর প্রসেসরটাকে রেখে দিতে হয়, দিয়ে তারপর পিনটাকে ধরে বন্ধ করে দিতে হয়। তো হয়ে গেল আমাদের প্রসেসর লাগানো। এরপর র্যামটাকে দেখা যাক। র্যামটা লাগানো হলে আর একটা কম্পোনেন্ট লাগানো হয়ে যায়। র্যামে একটা জিনিস খেয়াল করার আছে, সেটা হচ্ছে যে র্যাম যেন লাগানোর সময় ক্লিক করে সাউন্ডটা হয়। প্রথমবারে হলো না, হয়তো বিছানায় রাখার জন্য শক্ত করে বসছে না। হয়েছে, আওয়াজটি এসছে। সাইডের লকগুলো অটোমেটিক লক হয়ে যাবে ঠিকঠাক করে লাগালে। আর স্লটটাকে দেখে ঠিকঠাক করে লাগানোই বুদ্ধিমানের কাজ। এরপর আমরা সিপিইউ কুলারটাকে লাগাবো। তো প্রথমে আমাদেরকে এর যে সাইড ব্র্যাকেটগুলো দেওয়া ছিল মাদারবোর্ডের ওপর সেগুলোকে খুলে নিতে হবে, কারণ আমাদের যে কুলারটা দেওয়া আছে সেইটা সাইড ব্র্যাকেটগুলোকে সাপোর্ট করে না। সেটাকে ডাইরেক্টলি মাদারবোর্ডের ওপর স্ক্রু দিয়ে টাইট করে বসাতে হবে। এটা হচ্ছে যে থার্মাল পেস্ট আগের থেকে লাগানো আছে। তো থার্মাল পেস্টটা যেহেতু আগের থেকে লাগানো আছে তো আমাদের আর এক্সট্রা করে লাগাতে হবে না। এরপর তাহলে আমরা কুলারটাকে সিপিইউ এর ওপর লাগিয়ে দেবো। বসানোর সময় স্ক্রুগুলোকে দেখে খেয়াল করে বসানো ভালো, যাতে সব কটা স্ক্রুয়ের হেডগুলো সব কটা যে
হোলসগুলো করা আছে আগের থেকে মাদারবোর্ডে, সেগুলোর ওপর যাতে ঠিকঠাকভাবে অ্যালাইন হয়। আর সিপিইউ ফ্যানটার জন্য যে পোর্টটা দেওয়া থাকে মাদারবোর্ডের ওপর, সেটাকেও একবার দেখে নেওয়া ভালো, যাতে সেটা ফ্যানের যে তারটা যেটা দেওয়া আছে কুলারের সঙ্গে, সেটা যাতে পরে ওয়্যারিংয়ে ক্লাটার না করে, সেটা যাতে একদম ঠিকঠাকভাবে ক্লাটার ফ্রি ওয়েতে যাতে অ্যাটাচ হয়ে যায়। আমরা স্ক্রুগুলো যখন লাগাবো তখন সেগুলোকে ডায়াগোনালি লাগাবো। ফার্স্টে একটা সাইড করার পর আমরা নেক্সট তার অপোজিট ডায়াগোনালে গিয়ে সেই স্ক্রুটাকে আগে লাগাবো। এরপর আমরা টাইট করে নেবো স্ক্রুগুলোকে। ভালো করে দেখে লাগানো উচিত যাতে কোনো স্পেস না থাকে, এবং ততক্ষণ টাইট করা উচিত যতক্ষণ না আর স্ক্রুটা ঘোরানো যাবে না। এরপর আবার আমরা উল্টো ডায়াগোনালের স্ক্রুগুলোকে লাগিয়ে দেবো। তো আমাদের সিপিইউ কুলার লাগানো হয়ে গেছে। স্ক্রুগুলো লাগানো হয়ে গেছে কুলারের। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এবার ফ্যানের যে হেডারটা আছে সেটাকে আমরা মাদারবোর্ডে কানেক্ট করে দেবো। তো সেটাকে দেখে লাগানো ভালো। মাদারবোর্ডে মার্ক করা থাকে সিপিইউ ফ্যান বলে, তো সেটাকে পরে সেখানে পিনটাকে দেখে ঠিকঠাক করে লাগিয়ে দেওয়া, তাহলেই হয়ে যাবে। তো আমাদের সিপিইউ কুলার অ্যাটাচ করা হয়ে গেছে মাদারবোর্ডের সঙ্গে। এরপর আমরা কেসের ভেতর রাখবো। তো কেসের ভেতরে আমরা মাদারবোর্ডটাকে বসিয়েছি। এরপর আমাদের যেটা কাজ সেটা হচ্ছে যে কেসের সঙ্গে যে স্ক্রুগুলো দেওয়া ছিল সেগুলোকে দিয়ে মাদারবোর্ডটাকে টাইট করে কেসের সঙ্গে অ্যাটাচ করে দেওয়া স্ক্রু দিয়ে। এটা আলাদা এক্সট্রা ফ্যান, RGB ফ্যান লাগানো হয়েছে, আর এর সঙ্গে যে ফ্যানটা ছিল সেটা এইদিকে আছে। এরপর আমরা এসএসডিটাকে লাগাবো। তো এসএসডিটার জন্য M.2 স্লট
মাদারবোর্ডে দেওয়া আছে, সেটার সঙ্গে স্ক্রুও দেওয়া ছিল। স্ক্রুটাকে আপাতত আমরা খুলব, দিয়ে এরপর আমরা এটাকে লাগিয়ে দেবো M.2 স্লটে। খাঁজ করা থাকে, খাঁজটাকে দেখে ঠিকঠাক করে লাগিয়ে দিতে হবে। এবার ওটাকে পুশ করলে ওটা একটু উপরে উঠে থাকবে, স্প্রিং সিস্টেম করা থাকে। তো ওটাকে এবার ঠেলে স্ক্রুটাকে দিয়ে ওটাকে মাদারবোর্ডের সঙ্গে আটকে দিতে হয়। তো এরপর তাহলে আমরা স্ক্রুটাকে নেবো দিয়ে এবং সেটাকে আটকে দেবো মাদারবোর্ডের সঙ্গে। এটা হলে তাহলে আমাদের এসএসডিটা লাগানো হয়ে গেল। আর ফ্যান দুটো যেগুলো আছে সেগুলোর জন্য আমাদেরকে আলাদা করে পাওয়ার দিতে হবে, এবং এই যে ফ্যানটাকে আমরা সিস্টেম ফ্যান হিসেবে রিনোট করতে চাই, সেই ফ্যানের যে হেডারটা হবে সেটাকে মাদারবোর্ডে সিস্টেম ফ্যানের হেডারে আমাদেরকে অ্যাটাচ করে দিতে হবে। তাহলে আমরা সেটার যে আর কত আরপিএমে ঘুরছে এবং কীরকম কী ঠান্ডা করছে সেই সমস্ত বিষয়গুলো আমরা মাদারবোর্ডের বায়োসে আমরা চেক করতে পারবো। তো আমরা স্ক্রুটাকে লাগিয়ে দিয়েছি। এরপর আমাদের যেটা বাকি আছে সেটা হচ্ছে গিয়ে গ্রাফিক্স কার্ড লাগানো। তো এটা হচ্ছে যে আমাদের গ্রাফিক্স কার্ড 1660 AMP এডিশন জোটাকের গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ডটাকে PCI স্লটে লাগাতে হয়। এই মাদারবোর্ডের মধ্যে দুটো PCI স্লট আছে, আর ক্যাবিনেটের পেছনের যে দুটো ঘর এটাতে ব্লক করবে, তো সেই দুটোকে আমাদেরকে সরাতে হবে। আগে আমরা দেখে নিই যে সেটা কোন জায়গায় হচ্ছে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে কিভাবে আমরা গ্রাফিক্স কার্ডটাকে মাদারবোর্ডে লাগাবো এবং কোন কোন CPU ক্যাবিনেটের পেছন দিকের স্লটগুলোকে আমাদেরকে ভেঙে খালি করতে হবে। পেছনে যে খাঁজ কাটা স্লটগুলো আছে, তো ওইগুলোকে ভাঙা যায় হালকা পেছন দিক দিয়ে পুশ করলে, দিয়ে তারপর বেন্ড করতে থাকলে ওটা ভেঙে যায়। তো এরপর তাহলে আমরা লাগাই। তো আমাদের সব জিনিস লাগানো হয়ে গেছে, CPU অন করা হলো, লাইট জ্বলছে এবং ফ্যানগুলো ঘুরছে ভালো করে। এরপর ফাইবার প্যানেলটাকে খুলে তাহলে আর একবার দেখে নেওয়া যাবে। আগে উপর থেকে এমনি দেখা যাক যে গ্লাস প্যানেল মানে ফাইবার প্যানেল থেকে কীরকম দেখতে লাগে। এটা হচ্ছে যে গ্লাস ফাইবার প্যানেল ছাড়াটা কীরকম দেখতে লাগে। এটা হচ্ছে যে RGB লাইটিং দিয়ে কেমন দেখতে লাগে। তো ঠিক আছে, তাহলে ভিডিওটা শেষ করা যাক।